নমস্কার বন্ধুরা, মেঘার সাথে বাঙালিয়ানার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি নতুন আলু দিয়ে দেশি মুরগির মাংসের ঝোলের রেসিপি। কোনো রকম ম্যারিনেশনের ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে এই দেশি মুরগির মাংসের ঝোল রান্না করা যায়। খেতে অসাধারণ সুস্বাদু হয় এবং এটা বানানোও কিন্তু ভীষণ সহজ। তাহলে চলুন আজ এই রেসিপিটাই দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াই ভালো করে গরম করে তার মধ্যে আমি 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো নুন। এবারে তেলের মধ্যে 5টা গোটা নতুন আলু দিয়ে ভালো করে ভেজে আলুগুলোকে তুলে নেব। আমি এখানে ছোট সাইজের আলু নিয়েছি বলে আলুগুলোকে কিন্তু কাটিনি, গোটাই রেখেছি। আর আলুগুলো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে বিভিন্ন জায়গা থেকে আলুগুলোকে ফুটো করে দিয়েছি, যাতে নুন মশলা আলুর মধ্যে ভালোভাবে ঢুকতে পারে। আলুগুলো ভালো করে ভেজে তেল থেকে তুলে নিলাম। তারপর এই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা এবং গোটা গরম মশলা। ফোড়নটাকে একটু ভাজার পর যখন গোটা গরম মশলার মিষ্টি গন্ধ বেরোতে শুরু হবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, 2 থেকে 3 মিনিট মতো সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এখানে 1 কেজি 300 গ্রাম মতো চিকেন রয়েছে। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে চিকেনটাকে প্রথমে খুব ভালো করে ভেজে নিতে হবে। প্রায় 10 মিনিট সময় নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে চিকেনটাকে আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিকেনটা এখন ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে 60 গ্রাম রসুন, 30 গ্রাম আদা এবং স্বাদ মতো কাঁচা লঙ্কা একসাথে বেটে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা অবশ্যই যে যেমন ঝাল খান সেই হিসেবে দেবেন। এবার আদা রসুন বাটাটা চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আরও কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। মোটামুটি 2-3 মিনিট মতো ভাজলেই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। পোলট্রি মুরগির তুলনায় দেশি মুরগি রান্না হতে কিন্তু একটু বেশি সময় লাগে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এর মধ্যে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি আমি। তারপর আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, আর সাথেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিলাম, এতে কিন্তু ঝাল খুব একটা বেশি হবে না। ঝালের জন্য কাঁচা লঙ্কাটাই আমি এখানে ব্যবহার করেছি। সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। বাকি রান্নাটা লো বা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে করতে হবে। সমস্ত মশলা ভালো করে মেশানো হয়ে গেছে। এই সময় ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। নতুন আলু সেদ্ধ হতে যেহেতু সময়টা একটু বেশি লাগে, তাই চিকেন কষানোর সময় আলুটা দিয়ে দিতে হবে, তাতে আলুটাও পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। এবার কড়াইটাকে ঢাকা দিয়ে সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নিতে হবে প্রায় 15 মিনিট সময় নিয়ে। দেখুন, প্রায় 15 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে রেখে চিকেনটাকে আমি রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে দিয়ে। চিকেনটা এখন ভালো মতো কষানো হয়ে গেছে। চিকেনটাকে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল। যে যেমন গ্রেভি রাখতে চান জলটা সেই হিসাবে দেবেন, আর অবশ্যই কিন্তু এখানে গরম জল ব্যবহার করবেন। ঠান্ডা জল দিলে মাংস কিন্তু অনেক সময় শক্ত হয়ে যেতে পারে, সেই জন্য গরম জল দেওয়াটা মাস্ট। আমি আরও কিছুটা জল দিয়ে দিলাম, কারণ ঝোলটা আমি একটু পাতলা রাখতে চাই। তারপর ভালো করে মিশিয়ে দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে 10 মিনিট মতো রান্না হতে দেব। বা চিকেনটা যতক্ষণ না পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে রান্না হতে দিতে হবে। 10 মিনিট রান্না করার পর কড়াইয়ের ঢাকনাটা খুলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো গরম মশলা গুঁড়ো। তারপর ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন, চিকেন হাড় থেকে ছাড়তে শুরু করেছে, মানে চিকেনটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। পোলট্রি মুরগির তুলনায় দেশি মুরগির স্বাদও কিন্তু অনেক ভালো হয়। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আলুটাকেও আমি চেক করে নিচ্ছি। দেখুন, আলুটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটাকে ঢাকা দিয়ে 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখলেই দারুণ সুস্বাদু দেশি মুরগির মাংসের ঝোল একদম রেডি সার্ভ করার জন্য। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমায় জানাবেন।
রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন।